नमस्कार অভিশাপ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দীপে নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জড়িমা পলকি ভাগিল রূঢ় দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল শুনিল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র লালাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চল মন এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্যপুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনি সময় যেদিন আসবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝাতরিত শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কানুনে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র জনহীন পুরী পুরো বাঁশি সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরখী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্নালোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপর তরু বিথিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরিখার পারে আম্র বনের ছায়ার আধারে কি ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তনু তার লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসিয়া আড়ষ্টশী তুলি নিল নিজ অঙ্কে ঢালে দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল যামিনী জোছনা মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা।